They did. They didn't do it again. Why you shit on these niggas 2 times, Dr. Dre? Oh, for sure. জান তুমি সকালে ভাত খাইছো? হ্যাঁ খাইছি তো, তুমি খাও নাই? হ্যাঁ আমি খাইছি, তুমি আমাকে মেসেজ দিলা না যে? জান কি করবো, আমার ফোনে টাকা ছিল না। এটা কোনো কথা জান, তুমি আমাকে কালকে রাতে তো বলতে পারতা যে তোমার ফোনে ব্যালেন্স শেষ হয়ে যাচ্ছে। শেষ হয়ে গেছিল, তোমার সাথে কথা বলার পরে কাইটে গেছিল। তা কি করবো, কিভাবে বলবো বলো? আমি কত টেনশন করতেছি, আমি খাইছো কিনা? সরি জান, আমার ভুল হয়ে গেছে। ইটস ওকে জান। তুমি খাইছো? হ্যাঁ জান, তুমি শার্টটা তো সুন্দর। অনেক হচ্ছে দিদিন হলো কিনলাম, কি এখন? তুমি আমাকে তো বলো নাই জান। সরি কি করবো, আমি তো মানে আজকে তোমার সাথে দেখা হয়েছে, আজকে ফার্স্ট এটা নিয়ে অনেক কাজ। তুমি আমাকে এখন কিচ্ছু বলো অনেক বলি তো, এটা বলছি তো তোমার সাথে দেখা করার জন্য আমি আসলাম। রিলি? হ্যাঁ তোমাকে অনেক সুন্দর লাগছে। কথা বলো, তোমাকে আসতে সুন্দর লাগছে। তারপর কিভাবে আসলে আজকে? এই তো জান, বাসা থেকে নিচে নামলাম। কেন, আমার সাথে কথা হয় না? আজকে জানো, আর রিক্সা তো পাইছিলাম না। একটা মিনিট আসছি। এটা তোমার ফোনের রিংটোন? হ্যাঁ তো কি হয়েছে? কি হয়েছে মানে? তুমি তো খ্যাত কেন? ওই ফোনের রিংটা তো থাকতেই পারে। রিংটোন থাকতে পারে মানে? খ্যাত ছেলে? আমি বাসায় কি বলবো, আমার বয়ফ্রেন্ডটা তো খ্যাত। ব্রেকআপ তোমার সাথে। They did. They didn't do it again. Why you shit on these niggas 2 times, Dr. Dre? Oh, for sure.